হ্যালো বন্ধুরা, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী। আজকে আমরা বেরিয়েছি ঠাকুর দেখতে। আমাদের চন্দননগর এলাকার মানে বাড়ির আশেপাশের যে ঠাকুরগুলো হয়েছে আজকে আমরা সেখানেই যাচ্ছি পুজো প্যান্ডেল হপিং করতে। তো প্রথমেই বাড়ির একটু দূরে একটা প্যান্ডেল হয়েছে, সেখানে আমরা পৌঁছে গেছি ঠাকুর দেখতে। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আমরা প্রায় প্রত্যেক বছরই এই বারোয়ারি ঠাকুরটা দেখতে আসি। তো এখানে কখনো কোনো বছর দেখি যে বড়সড় অনুষ্ঠান হচ্ছে, আবার কোনো বছর দেখি যে বড়সড়ভাবে প্যান্ডেল করেছে। তো এবারে অনুষ্ঠান আজকে তো সবে ষষ্ঠী হলো, তো এবারে অনুষ্ঠান এখনও শুরু হয়নি। তো দেখছি যে প্যান্ডেলটা খুব সুন্দরই করেছে, নানা রকমের মুখোশ তৈরি করেছে। এখানে কোথাও কোনো ডাকাতের মুখোশ করেছে বা কোথাও কোনো পশু জীবজন্তুর মুখোশ করেছে। চলুন ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি। এটা একদম আমাদের পাড়ার পুজো। আমাদের তিনজন কচিকাঁচা এখানে বসে আছে, নতুন জামা পরে তৈরি হয়ে একদম ফিট ফাট হয়ে চলে এসেছে ঠাকুর দেখতে। ঠাকুর দেখছে আর বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য ঠাকুরের কাছেই আমরা চলে এসেছি।
বৃষ্টিটা হঠাৎ জোরে পড়তে শুরু করে দিয়েছে। তো আর কিছু করার নেই, এখানেই আমরা আটকে পড়েছি। আরও কতগুলো জায়গায় আমাদের প্যান্ডেল দেখার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারলাম না বৃষ্টির কারণে। তো এখানেই শেষমেশ আমাদের বসে থাকতে হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন ষষ্ঠীর দিনকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। ঠাকুর দেখতে বেরিয়েও কিন্তু আমাদের শান্তি নেই। ঠাকুর একটা দুটো দেখার পরেই ঝমঝম করে বৃষ্টি। দুটো ঠাকুর দেখেই আমরা এখানে আটকে পড়েছি, পাড়ার প্যান্ডেলেই বসে আছি, সবাই মিলে এনজয় করছি। পাশে গান হচ্ছে স্টেজে, কিন্তু সেটা সরাসরি দেখার সুযোগ পাচ্ছি না বৃষ্টির কারণে। প্যান্ডেলের ভেতরে জল ঢুকে গেছে আর আমরা বসে আছি এখানে ঠাকুরের সামনেই বসে আছি। আজকের আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই শেয়ার করে দেবেন।